ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় দারুচিনির ম্যাজিক। সিনামন ইন ব্লাড সুগার কন্ট্রোল। দারুচিনি নিয়ে কোনো ভণিতা না করে সরাসরি বলা যায়, দারুচিনিকে আপনি ঠিকমতো ব্যবহার করতে পারলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনি অনেকটাই সফলতা পাবেন। কিন্তু আপনাকে দারুচিনির ব্যবহার জানতে হবে, আর জানতে হবে কি কি খাবার দারুচিনির সাথে খাওয়া যাবে না। কারণ দারুচিনির সাথে বেশ কিছু খাবার বিক্রিয়া করে আপনার ক্ষতি করতে পারে। সো এখনকার আলোচনা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আলোচনার আগে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। প্রি ডায়াবেটিসে দারুচিনির প্রভাব। ডায়াবেটিস থাকলে তো আপনার সাবধান হতেই হবে, কিন্তু যদি আপনার প্রি ডায়াবেটিস থাকে, জানেন কি, অনেক মানুষেরই প্রি ডায়াবেটিস থাকে। আপনি যদি প্রি ডায়াবেটিসে সাবধান হতে পারেন, আপনার ভবিষ্যতে ডায়াবেটিসের সম্ভাবনা কমবে। একটি স্টাডি থেকে দেখা যাচ্ছে, 12 সপ্তাহ ধরে 500 মিলিগ্রাম করে দারুচিনি এক্সট্র্যাক্ট খেলে প্রি ডায়াবেটিসে অক্সিডেটিভ স্ট্রেসের মার্কার 14% কমে। মানে প্রি ডায়াবেটিস কন্ট্রোলে আপনি দারুচিনি খেলে দারুণ কাজে দেবে। ফাস্টিং ব্লাড সুগার কন্ট্রোলে দারুচিনির প্রভাব। অনেকগুলো স্টাডি থেকে দেখা যাচ্ছে, দারুচিনি খেলে ফাস্টিং ব্লাড সুগার লেভেল কমে। 543 জন টাইপ 2 ডায়াবেটিস রোগীর ওপর স্টাডি করে দেখা যাচ্ছে, দারুচিনি গড়ে 24 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার ফাস্টিং ব্লাড সুগার কমায়। আফটার মিল ব্লাড সুগার কন্ট্রোলে দারুচিনির প্রভাব। যাদের ডায়াবেটিস আছে তাদের একটা বড় সমস্যা হলো, একটু বেশি কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেলে তাদের ব্লাড সুগার স্পাইক দেখা যায়। একটা স্টাডি থেকে দেখা যাচ্ছে, খাবারের সাথে 6 গ্রাম দারুচিনি খেলে আফটার মিল ব্লাড সুগার স্পাইক অনেকটাই কমে যায়। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কতটা দারুচিনি নিরাপদ, তাই তো? দারুচিনি ডায়াবেটিসে খুব ভালো হলেও বেশি খেলে সমস্যায় পড়বেন। দিনে 1 থেকে 6 গ্রাম দারুচিনি আপনার জন্য যথেষ্ট। অর্থাৎ ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে দারুচিনি সত্যি ম্যাজিক্যাল ফুড, সুপারফুডও বটে। আপনার যদি ডায়াবেটিস থাকে বা প্রি ডায়াবেটিক হন, আপনার দারুচিনি খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনার যে কোনো ফিডব্যাকই আমাদের কাছে মূল্যবান।